फैमिली मेम्बर भालो समय काटाते पसंद करें तारा किन्तु अवश्य चैनल सबस्क्राइब कर रखते कारण प्रोफेशनल ब्लगेर पाशापाशी फैमिली ब्लॉग गुलो आपनादेर जोन्नो राखछि जानो फैमिली ब्लॉग गुलो देखे आपनारा फैमिली जे बॉन्डिंग बा फैमिली सबाई एकसाथे जे आनंद उत्सव सेगुलो जानो आपनारा देखते पारेन तो सेई जोन्नो आमरा सब धरनेर ब्लॉगई किन्तु आमादेर चैनेले राखछि तो व्यूअर्स कथा ना बाड़े आपनारा ब्लॉगटा देखें और भिडियो भालो लागले अवश्य सबस्क्राइब करबेन फैमिली एंड फ्रेंड्स। तो व्यूअर्स मेहमान आसले सर्वप्रथमे आमि जे जिनिसटा मेहमान आसले बा हेवी रान्नार समय आमि सबार प्रथम जे काजटा करि सेटा होच्छे गरु गोस्तटा रान्ना करी कारण गरु गोस्तटा रान्ना होते अनेक बेशी समय लागे ताई गरु गोस्तटा आगे रान्ना करी आगे मेखे चोखे बसिए दिए आस्ते आस्ते होबे कषानोर पर झोल दिए तो एकटु आलू दिब आलू दिले किन्तु आसले भालोई लागे बाच्चारा आलूटाके तो खूब पसंद करे एखाने प्राय तीन केजिर मतो गरु गोस्त आछे तीन केजि गरु गोस्त बसिए दिए होते थाक। एरपर चिकेनटा मैरिनेट करे रेखेछि चिकेन मैरिनेट कर लवण और हम गुड़ामरीच दिए रोस्ट करब देखा अपन के चिकेन भलोम धुए एखे प्राय बीस पिसर मत चिकेन आहेतु बीसजे आयोजन हो बीस पिसर मत चिकेन क्योंकि सुंदर मत एकदम मेखे नहीं एकदम धुए सूंदर एकदम परिष्कार सूंदर मेखे नहीं किचुक्षण यह मैरिनेट थको कि लवण का ढुकते लवण का ढुकले तारपर जे काजटा करब सेटा होच्छे भाजब तो चिकेनेर पिसगुलो आमि बड़ बड़ रेखेछि कारण छोटो छोटो पिस करले किन्तु सुंदर लागे ना जेहेतु गेस्टेर जन्य करछि ताई आमि एकटु बड़ बड़ पिस करे निएछि रान्ना करले सुंदर लागबे तो रोस्ट रान्ना करब एटा दिए तारपर डिमेर कुरमा करब तारपर काबाब करब कि करब सेटा देखते होले थाकते होबे सब बोले दिले तो मजाई शेष ताई ना तो थाकेन आमादेर साथे देखेन आमरा कि करि। तो व्यूअर्स चिकेन मैरिनेट हो गए गरु गोस्त दिखे हमें तो भेजे निब पाँच छह पिस कर दिए सुंदर भेजे निब भेजे नीले कि रोस्ट एक शक्त शक्त था भेजे जाए तेल दिए कड़ाई रेडी कर नहीं तेलो गरम होने भाइया बलो से चिकेन भाजते हेल्प कर बाबू रखू चिकेन भाजते ना बोले हेल्प करो कहते नहीं मैं गरमे मुर्गी फ्राई होते हमें फ्राई एम एक अवस्था आज दिए कल नहीं बाजार होना ढाकना दे रखे पाटे पाटे भेजे निब सुंदर को दीछे एने तक तो एलो पाठा भी दीछे एलो पाठा दवाते क्योंकि सुंदर है नहीं क्योंकि एक्टे दीछे ये एपिट उपिट कर सूंदर भेजे ना हो एक पास एक ब्राउन कलर हो गए पास भेजे नेब सुंदर एक गोल्डन ब्राउन हो भाजते थके अपन भैया बोलते एक भेजे दीब भेजे दीजिए भलो है कारण जेई पर गरम मैं एसी तो रूम ठंडा होते चाहना एत गरम तो जिस एक हाथे बीजेने रान्ना बुझते ही पाँच मैं खेला कथा ना অবস্থা মজা না হলে কিন্তু অবস্থা একদম খারাপ সব কষ্ট ধরা যাবে তো ইনশাল্লাহ মজা করেই রান্না করব তো এগুলো ভাজি কারণ ভাজতে গেলে যদি ভিডিও করতে যাই আমার অবস্থা আরও খারাপ হয়ে যাবে যেহেতু আজকে মানে ঈদের পর আজকে প্রথম শুটে বের হয়েছি ওকে শুটিং করে আসলাম তারপর একটু ইউটিউবে ডায়মন্ডের কিছু ভিডিও করেছি গোল্ডের কিছু ভিডিও করেছি খুব শীঘ্রই পাবেন তো চুরির ভিডিওটা অলরেডি দিয়ে দিয়েছি আপনারা যদি চুরি আনছি টিকি এগুলো কিন্তু অনেক অনেক সুন্দর সুন্দর ব্লগ পাবেন तो हमें एकदम भाजा शेष हो गए देखो अपन भाइयों के हेल्प कर दे तो बलो भागे भागे दुजने काजगुलो शेष कर अपना पूरा ब्लॉगटा देखते हमारे साथ ही थे रात्रि मुर्गी भाजार पर मैं शरीर और कुल नहीं जो शूट कर आसि तो हाँ एकदम दाम तेज पता हो गए एन सकाल उठार पर बेगुन भाजते दीसि बेगुन भाजा शेष कबाब करते कबाब हो गए ये एक बेस मैं चौदह जन मानुष चौदह जन अराउंड सतर जन बीस जन चौदह टाब एक माथा गुणे करेटार बसि करी नहीं तुली ना पूरा जाए बेगुन भाजा तो देखो
যে বেগুন ভাজা হয়ে গেছে, একটা একটা করে করতেছে, একটা একটা করে হইতেছে, মনে হয় না বেশিক্ষণ লাগবে। এখন রোস্টটা ডিমের কোরমাটা করব। গরু গোস্ত একটু আলু দিয়ে বসায় দিছি, মানে সব একটা একটা করে হইতেছে। আর পোলাওটা হয়ে গেলে তো সকাল, মানে দুপুরে শিফট শেষ। এরপর বিকালের জন্য ফিরনি করব আর হচ্ছে নুডলস করব। তো ভিউয়ার্স, গরু গোস্ত রান্না করা শেষ, রোস্ট রান্না করা শেষ, ডিমের কোরমা রান্না করা শেষ, এখন পোলাওর পালা। পোলাওটা হলো বিকালে নাস্তা, যেটা করা সেটা করব। সেটা হচ্ছে ওই যে বললাম যে ফিরনি আর নুডলসটা, সেটা একটু পরে করব। আর মেহমান আসার সাথে সাথে আপ্যায়ন করার জন্য আম, লিচু আর হচ্ছে তালের তালের আটি যেটা, সেটা নিয়ে আসছে। মানহার জন্য একটু ভাতও বসাই দিছি, কারণ মানহা বাচ্চারা কিছু বুঝে না। তো এই যে এটা একটু, এটা আমি যে ইলেকট্রিক চুলার উপর রান্না করতেছি, কারণ এটা নিচের যে বটমটা, নিচের বটমটা কিন্তু হচ্ছে একদম ইনফ্রারেড এবং ইন্ডাকশন দুইটাতে এটাতে রান্না করা যাবে, ওই সিস্টেম করা। পানিটা শুকিয়ে গেলে এখন আমি এটার ভিতর তেল দিয়ে দিব। এই যে ডিমের কোরমা রান্না করে ফেলছি, রোস্টটা দেখাই। রোস্টটা একটু ঝোল রাখছি, কারণ আমাদের বাসায় সবাই রোস্টটা একটু ঝোল ঝোল পছন্দ করে, তো একটু ঝোল ঝোল রেখেছি। এখন পোলাও রান্না করে ফেলবো, কারণ মেহমান আসলে আমার মেহমানদের সাথে কথা বলতে অনেক ভালো লাগে, কারণ মেহমানের সামনে দৌড়াদৌড়ি কাজ করাটা আমার কাছে মনে হয় ব্যাডম্যান আসছে। তো আপনাদের ভাইয়া একটু পর পর আসে, আমার এটা ওটা খাওয়া যায়, তাহলে রুচি খাওয়া দিছে মাত্র। আমার নাকি মোটু বানায়, মোটু পোলাও চাল রান্না করার হেল্প করো। বাবুরাপু কাজু বাদাম আর একটু কিসমিস দরকার, বাড়িটা দিতে হবে পোলাও। আমি পোলাওটা রান্না করি। তো এই যে আপনাদের ভাই এখন দুলছে, আমাকে রান্না গসায় দিয়া সে দুলতেছে। বাবা দোল দিও না তুমি। সে আছে এই যে এইখানে, এই যে আমাদের ফ্ল্যাটের আবার এই সাইডের টা কাজ করবে দেখে এখানে সবকিছু আইনে রাখছি। আস্তে আস্তে এগুলো সব গুছানো হবে, ওই পাশটা হলে দুলতেছে সে। রান্না বান্না তো চিন্তা নেই, সাকি একটু পায়ে চাপা চুপা খা, খাইলে আবার ঠিক হয়ে যাবে। বাচ্চাদেরকে এত ডাক দিতে হয় না, এক দুইবার ঠিক আছে খাইলে সব ঠিক হয়ে যাবে। হ্যাঁ মনে হয় কি কেউ আমার কোলে নিয়ে দুলা আইতেছে। তুমি মনে হয় আনার পরে মনে হয় একবারও বসেনি, আজকে বসলাম মনে হয়। একটু ঝাড়ে মুছে নিছি একদম, আর হচ্ছে একটু স্প্রে করে নিছি পুরো ঘরে, রুম স্প্রে করে নিছি যেন আসলে খুব সুন্দর একটা স্মেল। এটা রোস্ট রান্না হয়ে গেছে, এই যে ফিরনিও রান্না করে রাখছি, কিছু যে চেরি দিয়ে সাজানো হয়েছে, কিছু সাজাই নাই। এই যে পোলাও, পোলাও হয়ে গেছে, এই যে পোলাও, এখানেও পোলাও আছে, আবার বেড়ে কিছু এখানেও নিয়েছি। তো মেহমান আসলে কিন্তু অনেক ভালো লাগে। তো রান্না বান্না শেষ, গা গোছল ধুয়ে নতুন জামা পরে আসলাম। ঈদ কিন্তু এখন উদযাপন শেষ হয়নি, আজকে হচ্ছে আমাদের বাসায় ঈদ রান্না বান্না, ঠিক না? এর আগে একদিন খিচুড়ি করছি, আজকে পোলাও রান্না করছি। তো কি কি রান্না করছি, কি কি করবো, কার কার আসছে সব কিছু দেখতে পারবেন, দেখতে হলে আমাদের সাথে থাকবেন। তুমি কিছু বলো তো, তুমি তো সব বললা। তো আসলে আমার হচ্ছে সবাই তো ব্যস্ত আর কি, তো মামি আমাদের বড় মামি, তো আসার সময় হয় নাই। তো যাই হোক, ঈদের দিন আমরা যে মামিদের বাসায় গিয়ে অনেক মজা করেছিলাম সালাম মিলে, এই বড় মামি আসছে। তো মামি আসছে, তো মামির জন্য একটু স্পেশাল কিছু রান্না করা করলাম, স্পেশাল না হালকা পাতলা আমাদের সাধ্য মতো, সব কিছু ফল করছি, তারপরে খাসি করতো, আস্তা খাসি করতো, আস্তা মুরগি করতো, তাহলে বিশাল কিছু কেমনে করলাম। তো বেশি কিছু না, আমাদের সাধ্য অনুযায়ী, আমাদের তৌফিক অনুযায়ী আমরা চেষ্টা করেছি যতটুকু করার, আল্লাহ কবুল করলে হবে, মামিরা খুশি হলেই হবে, আলহামদুলিল্লাহ। তো দেখি আমরা কি কি করছি, আমাদের সাথে থাকেন। তো ফলের আয়োজন ছিল, মানে মনে চাইছিল যে মামিরা একটু সকাল সকাল আসবে, ফল খাবে, তারপর পোলাও খাবে, কিন্তু আসলে ওরকম কিছুই হয় নাই। আসার আসছে মামিরা তিনটায় না, তিনটার পরে, তিনটার পরে আসছে। তো তারপরে মানা বাবা ফল দিচ্ছে, তো মামি বললো যে খাবারের পরে দিতে। তো খাবার শেষ হলে আবার আম কাটবো ইনশাল্লাহ, অনেকগুলো আম নিয়ে আসছে। তো আস্তে আস্তে সবাই চলে আসছে, এই যে মুন, মাহা, সামনি, ফাতি, তারপরে মান হয় ওদিকে দুলতেছে মনে রকারে না, পিছিটার সাথে ফাদিল্লের সাথে, মাহা
আচ্ছা ওকে তো এখন খাওয়া দাওয়া কি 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 আয়োজন করছো গুলো দেখাই দেখাই ব্যাস আমরা খানা দাওয়া শুরু করে দিই হ্যাঁ দেখাইছি সব দেখা সব ওই স্কুল ম্যাডাম কই ভাই বোন আমরা যখন বসবো তখন বসবো না আমরা পরে বসবো এই যে দুনিয়া দেখছেন একা একা খাইতেছে আমার ছিয়া এই যে উনি না এই যে একা একা খাইতেছে এত কম ছিল না দেখছেন দেখছেন মা মা গ্রুপিং করে অনেক কাছে প্লেট নেই কাছে এবার হয়েছে কোক ডালার পালা ও দিতে গেছে আম্মা ব্লক করে এই কোকের জন্য এত কোন সবার জানাচ্ছে সবাই অস্থির হয়ে গেছে কোক খাওয়ার জন্য তার মধ্যে আমি আগে সবাই কোক খাওয়ার জন্য এই নে নে সবাই নে গতকাল প্রচুর গরম ছিল যার কারণে কিন্তু পুরো মানে এইটা পরে খাবার পরে যে আমরা বসেছি কি কি খেয়েছি ওগুলো কিন্তু আর দেখানোর কিন্তু মানে সময় সুযোগ হয়নি আর গেস্ট আসলে আপনারা জানেন যে সবাই কিন্তু ব্যস্ত থাকে সবাই কিন্তু চেষ্টা করে গেস্টদেরকে সময় দেওয়ার জন্য আর গেস্টদেরকে সামনে রেখে বসে বসে কাজ করা এটা সেটা করা পছন্দ না আমার আমি আগেই সব কিছু গুছিয়ে নিই পরে গেস্ট আসলে শুধু গেস্টদেরকে সময় দিই তো এই কথা চিন্তা করে আর ব্লগ করা হয়নি ওনাদেরকে সময় দিয়েছি আর এতটা গরম লেগেছে তো দুপুরের দিকে কিন্তু আমার যে ননদের জামাই যে উনি ছিল না তারপরে আমাদের মানহার বাবা বললো যে এক কাজ করি তাহলে বিকালবেলা আমাদের মসজিদের জন্য ইমাম সাহেব আছেন ইমাম সাহেব তারপর হচ্ছে আমার ননদের জামাই আমার দেওরকে কিন্তু দুপুরবেলা দেখেনি দেওর তারপর হচ্ছে ওই যে আমাদের বৃথি ছেলে ফাতিন মানহার বাবা সহ একসাথে আবার রাতের বেলা একটু আয়োজন করেছিলাম ওখান থেকে কারণ অনেক রান্না করেছিলাম তো প্রায় যে রান্না করেছিলাম 20 জন কেন ওখানে 40 জনের খাবার ছিল তো সেই ক্ষেত্রে ওনারা আবার রাত্রেবেলা ওনাদেরকে আপ্যায়ন করা হয়েছে টুকটাক তো এর মধ্যে খুব গরমের ভিতরে একটা দিন কেটেছে আমার তো ভিউয়ার সবাই ভালো থাকবেন সাবস্ক্রাইব করবেন ফ্যামিলি এন্ড ফ্রেন্ডস আল্লাহ হাফেজ